এখানে একটা সাধারণ নিয়ম শেখানোর চেষ্টা করব, একদম খুব সংক্ষিপ্ত একটা বিষয়। এই তিনটে স ব্যঞ্জনবর্ণের যে আমাদের চ ছ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য, এই 12টা বর্ণের সঙ্গে সাধারণত কোন শটা যুক্ত হবে খুব সংক্ষেপে আমি একটু দেখানোর চেষ্টা করছি। আপনি মনোযোগ দিয়ে দেখুন, বুঝতে পারবেন। চ ছ এই দুটো বর্ণকে আমরা তালব্য বর্ণ বলি। তাহলে এইটা কোন স? এটা তালব্য স। তাহলে এর সঙ্গে কোন স যুক্ত হবে? তালব্য স। নিশ্চল, নিচ্ছিদ্র, চয়ে ছ, শয়ে চ, শয়ে ছ। কি সহজ একটা নিয়ম। এইগুলো ট ঠ ড ঢ মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধন্য বর্ণ। তাই এর সঙ্গে যদি কোনো ন যুক্ত হয় এই চারটে বর্ণের সঙ্গে সাধারণত, তাহলে কোন ন যুক্ত হবে? মূর্ধন্য যুক্ত হবে। আবার কোন স যুক্ত হবে এর সঙ্গে? মূর্ধন্য স যুক্ত হবে। দেখুন কষ্ট, টয়ের সঙ্গে কোন স যুক্ত হবে? মূর্ধন্য স। কোন ন যুক্ত হবে? মূর্ধন্য। ঠয়ের সঙ্গে কোন স যুক্ত হবে? মূর্ধন্য স। ঠয়ের সঙ্গে কোন ন যুক্ত হবে? মূর্ধন্য। ডয়ের সঙ্গে কোন ন যুক্ত হবে? কাণ্ড বানান, মূর্ধন্য। ঢেন্ডন, ঢেন্ডন হচ্ছে চর্যাপদের একজন পদকর্তা। চর্যা, বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদ, সেই চর্যাপদের একজন পদকর্তা। এই নামটাই মনে আসছিল, তাই এটাই লিখলাম, ঢেন্ডন। তাহলে ঢয়ের সঙ্গে কোন ন হবে? মূর্ধন্য। এবার দেখুন এই মূর্ধন্যর সঙ্গে কোন ন যুক্ত হবে? কৃষ্ণ, শয়ে মূর্ধন্য হয়। ঠিক আছে, কি সহজ একটা নিয়ম। ত থ দ ধ দন্তন্য, এগুলো দন্তবর্ণ, এটা দন্ত স। তাহলে এই চারটে বর্ণের সঙ্গে কোন ন যুক্ত হয় সাধারণত? অন্ত। দন্তন্যর সঙ্গে ত। গ্রন্থ, নয় থ। দ্বন্দ্ব, দয়ের সঙ্গে দন্তন্য। অন্ধ, নয়ের সঙ্গে ধ। স যদি যুক্ত হয় তাহলেও দন্তস্ব হবে। একদম সব থেকে সহজ একটা নিয়ম। তবে আবারও বারবার করে একই কথা বলছি, এই যে নিয়মটা, এই নিয়মটা একান্তই সংস্কৃত যে শব্দগুলো আমরা বাংলায় ব্যবহার করি, সংস্কৃত থেকে ধার করে, ওদের থেকে সরাসরি আমরা এই শব্দগুলো নিয়েছি। এই শব্দগুলো আমরা এই নিয়মে লিখতে পারি। কিন্তু যদি বাংলা শব্দ, ইংরেজি শব্দ এরকম আসে, তাহলে কিন্তু আমরা মূর্ধন্য ব্যবহার করব না। মূর্ধন্য একবারেই বর্জনীয়। একমাত্র তৎসম শব্দের ক্ষেত্রে মূর্ধন্য গ্রহণীয়। বাকি যে কোনো শব্দ, আরবি, ফার্সি, ইংরেজি, ভারতের যে প্রাদেশিক শব্দগুলো আছে, সব শব্দে দন্তন্য। একমাত্র তৎসম শব্দ, সংস্কৃত শব্দে এই মূর্ধন্য ব্যবহৃত হবে। এটা একটা সহজ কৌশল। আপনারা এই নিয়মটা ফলো করলে একদম বুঝতে পারবেন যে অন্য হবে। ধন্যবাদ, আবার আসবো।